কাশির ট্রিটমেন্টের আগে জেনে নিন কাশি কি। কাশি হলো গলা এবং লাংসের ইনফেকশন থেকে উৎপন্ন হয়। এটি নিজে কোনো ডিজিজ না, বাট এটি অন্য ডিজিজের সিমটম থেকে উৎপন্ন হয়। কজেস বা কারণ, এটি টনসিলাইটিসের কারণ হতে পারে, স্ট্রেপ থ্রোটের কারণ হতে পারে, কমন কোল্ডের জন্য হতে পারে, ভাইরাল ইনফেকশনের কারণ হতে পারে, অ্যালার্জির কারণ হতে পারে, অ্যাজমার কারণে হতে পারে, টিবির কারণেও হতে পারে। টাইপস অফ কফ, মানে কাশি কত ধরনের হয়। কাশি 3 ধরনের হয়: ড্রাই কাফ, ময়েস্ট কাফ অ্যান্ড পুফিং কাফ। আমরা আজ এক্সপ্লেন করব ড্রাই কাফ। ড্রাই কাফ সিমটমস। ড্রাই কাফ এর কোনো স্পিউটাম বাইরে আসে না, বাট জোরে কাশলে হালকা মিউকাস বের হতে পারে। পেশেন্টের চেস্টে কনজেশন হতে পারে, কাশতে কাশতে বুকে ব্যথা হতে পারে, এইরকম কাশিতে সাই সাই আওয়াজ শুনতে পারি, এইরকম কাশি বারবার হয়। কাশির ট্রিটমেন্ট: 1 নম্বর সিরপ। ডিলিং টাস্কস ট্রিটমেন্ট: 10 ml করে দিনে 3 বার, বা জিডেক্স 10 ml করে দিনে 3 বার, ম্যাকবেরি 10 ml করে দিনে 3 বার। তাছাড়াও অ্যাসকোরিল ডি বা জিপ সিরাপ নিতে পারো। 2 নম্বর অ্যান্টিবায়োটিক। क्लेवम 625 mg दिन में 3 बार अथवा 2 बार खाना खाने के बाद, और एजिथ्रल 500 mg 1 टैबलेट करके দুপুরে খাওয়ার 1 ঘন্টা আগে। লিভোফ্লক্সাসিন ও নিতে পারো 500 mg, একটা করে দিনে 3 বার, দিনে একটা করে খাওয়ার পর। এটা হয়ে গেল অ্যান্টিবায়োটিক্স। 3 নম্বর অ্যান্টিহিস্টামিনের মধ্যে কি আছে? লাইজিন এম বা মন্টিনা এল, একটা করে রাতে খাওয়ার পর। তারপর 4 নম্বর, এটা হলো অমলাকট্রিন 10, দিনে 2 বার খাওয়ার পর বা দিনে 3 বার খাওয়ার পর। তারপরও না ঠিক হয়, তাহলে ইনভেস্টিগেশনের জন্য স্পিউটাম, এএফপি, 2 নম্বর ব্লাড এইচআইভি টেস্ট, 3 নম্বর এক্স-রে, 4 নম্বর HB%, 5 নম্বর WBC, 6 নম্বর ESR করতে হবে।